আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দুবাইতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম। এবছর মাশাল্লাহ অনেক বৃষ্টি হলো, ঠান্ডাটাও একদম। এই যে আমার বাসার নিচে পানি জমে গিয়েছে। এই অনেক বৃষ্টি, অনেক অনেক। এই যে কবুতর, এই আমি জানি না কোনো ফ্ল্যাটে এরকম সিস্টেম আছে কি না, কিন্তু আমি একদম বৃষ্টি খুব ভালোভাবে উপভোগ করতে পারি। এই হচ্ছে অবস্থা দুবাইতে, এখন বৃষ্টি চলছে। আমার রুমের সামনে টেন্ট টানানো ছিল, এখন এটাকে সাইডে রাখছি। ভেবেছিলাম যে একদিন বৃষ্টির ভিতরে ক্যাম্পিং করব এই টেন্টের ভিতরে, কিন্তু কিন্তু আমার একটু জ্বর জ্বর এসেছে। এই যে আমার নারকেলের গাছ, এই বৃষ্টি, এই অবস্থা। এই গাছ এগুলোকে একটু ভিজতে দেওয়া হয়েছে। এই যে আমার ছেলে, নো নো নো। বৃষ্টির ভিতরে ক্যাম্পিং করবো, টেন্টটাকে এখন ওই পাশে রেখে দিচ্ছি। পুরো বৃষ্টিতে ফ্লোরটা যখন ভিজে যায় তখন একদম পুরাই যায়, এটা ভিজে গিয়েছে পুরা।